বাংলাদেশি হোটেল স্টাইলের চিকেন স্যুপ অথবা চিকেন কোরমা রেসিপিটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। তার জন্য আমার আজকে যা যা লাগবে, আমি এখানে সকালে নাস্তার জন্য এই স্যুপটা করছি, আর এটাকে কোরমার মতোই রান্না করব আমি আমার মতো করে। তো এখানে আমি নিয়ে নিয়েছি চিকেন হাফ কেজির মতো। তো এখানে পিসগুলো রেগুলার সাইজ করলেও হবে বা একটু বড় রাখতে পারেন ইচ্ছা করলে। আমি রেগুলার সাইজে কেটেছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া। এটা দিয়ে আমি একটু মাখিয়ে এটার সাথে সাথে আমি তেলে একটু ফ্রাই করে নিব, হালকা ভাজবো। যেহেতু আজকের মুরগিটা আমার ব্রয়লার, তাই একটু একটু ভেজে নিচ্ছি, না হলে এটা খেতে মজা লাগবে না। তাই ভাজা, কিন্তু দেশি বা সোনালী মুরগি হলে কিন্তু সেটা আর প্রয়োজন হবে না। তো আমি একটু ভালো করে এগুলো ভালো করে মেখে নিচ্ছি। এখানে হলুদ ব্যবহার করিনি, শুধু মরিচ গুঁড়া, কারণ ঝালটার জন্য আমি মরিচ গুঁড়াটা দিয়েছি। আর কালারটাও একটু সুন্দর আসবে, একদম সাদা ভাজার চেয়ে। তো এইভাবে করে আমি এটা ভেজে নিব হালকা করে। চুলায় চলে এসেছে, এখানে আমার প্যানটা গরম হয়ে গিয়েছে। আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর এটা খুব বেশি করে ভাজবো না, এটা খুব অল্প পরিমাণেই, মানে হালকা ভাজবো। তো দিয়ে দিচ্ছি আমি চিকেন পিসগুলো। খুব বেশি ভাজা যাবে না, কারণ তাহলে এটা শক্ত হয়ে যাবে। আমি হালকা করে শুধু এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। তো এটা কিন্তু পরোটা, পোলাও এবং রুটি দিয়েও খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমার তো ভীষণই পছন্দ এই রান্নাটা চিকেনের মধ্যে। তো এটা ব্রয়লার মুরগি দিয়ে এই প্রথম করছি, এটা দেশি মুরগি দিয়ে করা হয়েছে। তো আমি সবগুলো পিস একটু উল্টে দিচ্ছি, খুব বেশি আমি ভাজিনি। দেখতেই পাচ্ছেন কালারটা হালকা গোল্ডেন কালার হয়েছে। এখন এটা আমি নামিয়ে রাখবো, আর এই তেলটাই আমি রান্নাতে ব্যবহার করব। এখানে তেলটাও গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো পেঁয়াজ। এটা আপনারা আপনাদের চিকেন অনুযায়ী পেঁয়াজ কুচিটা দিবেন। তো এখানে আমি 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি। আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো, পরে দেখে আমি আবার দিব। দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন পেঁয়াজ বাটা। এখানে দিয়ে দিচ্ছি বাদাম বাটা, জিরা বাটা। আর আমি একটা মশলা করেছি, নারকেল, কাঁচামরিচ আর টমেটো তিনটা একসাথে ব্লেন্ড করে একটা মশলা করেছি। সেই মশলাটা এখানে অবশ্যই দিতে হবে। এই তো আমি এখানে 3 চা চামচ পরিমাণ সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার কালারটা দেখতে পাচ্ছেন একটু চেঞ্জ হয়ে গেছে। এটা আমি ভালো করে মশলাটা কষিয়ে নিব। আর আজকের এই রান্নাটা কিন্তু আমি পুরাটাই দুধ দিয়ে করব, এটাতে আমি পানি ব্যবহার করব না। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। মশলা মোটামুটি আমার সব দেয়া শেষ। এখন খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এই মশলা কষানোতেও কিন্তু আমি দুধ ব্যবহার করছি। পাশের চুলাতেই আমি এখানে সসপ্যানে দুধ গরম হতে দিয়েছি। মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে বেশ কিছু সময় নিয়ে। তো আমি এখানে এখন ফ্লেমটা মাঝারি রেখেছি। এখন আমি দিয়ে দিচ্ছি চিকেনটা। আমার মশলাটা কষানো প্রায় শেষ, তারপরেও আমি চিকেন দিয়েও বেশ কিছুক্ষণ এটা কষিয়ে নিব। পানি, দুধ আগেই দিব না, এটা অনেকক্ষণ, যতক্ষণ ভাজা ভাজা হয়ে যাবে তারপরে আমি এখানে ঝোলের জন্য দুধ ব্যবহার করব। এবার আমি 6-7টা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়ে দিচ্ছি, কারণ এটা কাঁচামরিচের ফ্লেভারটাও স্যুপ বা কোরমায় অনেক বেশি ভালো লাগে। এখন আমি দুধ দিয়ে দিচ্ছি, এটা পরিমাণ মতো দিলাম। আবার একটু কষানো শেষ হলো, দেখে আমি বাকিটা ঝোল দিয়ে দিব। ঢেকে ঢেকে এখন রান্না করতে হবে। এটা খুব সফটলি রান্নাটা করতে হবে, মাংসগুলো যেন নরম হয় একদম, সেইটা খেয়াল রাখতে হবে। এবার আমি পুরাটা দুধ দিয়ে এটা রান্নাটা শেষ করব এবং বেশ 10 মিনিটের মতো এটা রান্নাটা করব। আর এটা কিন্তু একদম ঝোলটা শুকিয়ে যাবে না, এটা একটু হালকা ঝোল থাকবে, তাহলে খেতে ভালো লাগে। আর এই গ্রেভিটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয় পরোটা, রুটি বা লুচির সাথে। এখন আমি দিয়ে দিলাম এখানে কিশমিশ। এই রান্নাটায় কিশমিশটাও বেশ ভালো লাগে।
আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ। অবশ্যই চিনি দিতে হবে, চিনিটা টেস্টটা অনেক বেশি বাড়িয়ে দেয়। এই তো রান্নাটা কিন্তু আমার প্রায় শেষ পর্যায়ে। দেখতে পাচ্ছেন গ্রেভিটা কিন্তু ঘন হয়ে গেছে আর কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি ঘিটা একদম শেষ পর্যায়ে দিতে হবে। দিয়ে একটু নাড়াচাড়া করে এটা আমি ঢেকে রাখবো আর 2-1 মিনিটের মতো দমে রাখবো, তাহলেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।